गीता मे हृदयं पार्थं गीता मे सारमुत्तमं गीता मे ज्ञानतुभ्यग्रं गीता मे জ্ঞানমব্যয়ম। দেখুন এই শ্লোকটা আমরা আজ কেন পড়লাম, যে গীতা ভগবানের কত প্রিয়, ভগবান স্বয়ং এই গীত গেয়েছেন। সেই গীতা আমরা যদি অধ্যয়ন করি, শ্রবণ করি, ভগবান কি বলছেন শুনুন। ভগবান বলছেন, হে পার্থ গীতা মে হৃদয়ম পার্থ, হে পার্থ গীতা আমার হৃদয়, ভগবানের হৃদয় হচ্ছে গীতা। এবং কি বলছে, গীতা মে সারমুত্তমম, গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সারের সারমর্ম, সমস্ত শাস্ত্রের সারাতি সার গীতা। গীতা মে জ্ঞানম উগ্র, মানে অর্থাৎ গীতা হচ্ছে সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ অক্ষয় জ্ঞান। এবং সেই গীতা যদি কেউ আমরা জানি, পড়ি, শুনি, তাহলে কি হবে, ভগবান বলছেন সেই জ্ঞান লাভ করার মাধ্যমে সে আমার ধাম, পরম ধাম প্রাপ্ত হবে। তাই চলুন আমরা গীতা পড়ি প্রতিদিনের ন্যায়। আজকে আছে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় 16 নম্বর শ্লোক। প্রেক্ষাপটটা এরকম, যুদ্ধের পূর্বে, জাস্ট যুদ্ধ শুরু হবে তার পূর্বে শঙ্খধ্বনি চলছে। ধৃতরাষ্ট্রেরা দুর্যোধন আদি শঙ্খধ্বনি করেছেন। ধৃতরাষ্ট্রের টিমের দুর্যোধন এবং কৌরব আদি তারা শঙ্খধ্বনি করেছেন। এখন পঞ্চ পাণ্ডবের শঙ্খধ্বনি চলছে। গত শ্লোকে ভগবান কৃষ্ণ, অর্জুন এবং ভীমসেন শঙ্খ বাজিয়েছেন। আজকে আরো 3 জন শঙ্খ বাজাচ্ছেন। কি সেই শ্লোক, চলুন পড়ি। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহ দেবশ্চ সুঘসৌ মণি পুষ্পক। তো এই শ্লোকে 3 জন অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ, নকুল এবং সহদেব, তারা 3 জন শঙ্খ বাজাচ্ছেন। কিরকম, এবং তাদের শঙ্খের নামও দিয়েছেন এখানে। কি সেই শঙ্খের নাম, না এখানে বলছেন সেই শঙ্খের নাম মহারাজ যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয়ক, অনন্ত বিজয় নামক শঙ্খ, এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামে শঙ্খ। তো এই শঙ্খধ্বনির মাধ্যমে যুদ্ধ ঘোষণা হচ্ছে, মানে জাস্ট যুদ্ধ শুরু হবে। সেই রকম পরিস্থিতিতে আজকের এই ভগবত গীতা রয়েছে। এই পরিস্থিতিতে আমরা আছি, জাস্ট শঙ্খ বেজেছে মানে যুদ্ধ শুরু হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কিভাবে আরও পঞ্চ পাণ্ডবদের দলে সকলে শঙ্খ বাজাবেন এবং যুদ্ধ শুরু হবেন। যুদ্ধের প্রারম্ভে ভগবান এই গীতার জ্ঞান শুরু করবেন, এখনো করেননি, দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করবেন। এখন জাস্ট প্রেক্ষাপটটা চলছে, কোন পরিস্থিতিতে ভগবান এই গীতার জ্ঞান দান করেছিলেন এবং সেটি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, শুনতে থাকুন, আমরা অনেক শিক্ষা লাভ করব। হরে কৃষ্ণ।